আজ সকালটা শুরু হলো আমার দোকান থেকে। এখন তোমরা যারা কালকের আমার মিনি ব্লগটা দেখোনি, আমার চ্যানেলটা ওপেন করে ভিডিওটা দেখে আসো। তাই আমি সকাল সকাল ফ্রেশটা হয়ে নিলাম দোকান খোলার জন্য। দোকানে দৌড়ে গঙ্গা জল ছিটিয়ে কাঠিটা ধরিয়ে আর বাবাকে স্মরণ করলাম। আজ সকাল থেকে বৃষ্টিটা হয়ে যায়, বাট খরিদ্দার আসবে কি আসবে না সেটা আমরা জানি না। তাই আমি দোকানে প্রায় 2 ঘন্টা বসে আছি, কোনো কাস্টমার নাই একটা কারণে, বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে। বৃষ্টি হচ্ছে হোক, আমি একটু ঘুমানো লোক। এরই সাথে একটা ভালো আবার গান শুনতে হবে, তাহলে খুব ভালো হবে। जब तक सर पे तेरा हाथ दिन से उजली मेरी रात। না, ঘরের মধ্যে শুয়েও শান্তি নেই, কারণ একটাই, বৃষ্টির জল পড়ে পুরো ভেসে গেছে ঘরের। আর এই সমস্ত জিনিস দেখে আমার বিশাল রাগ হয়ে যাচ্ছে। এখন আমি কিছু একটা করতেই হবে। এই আমাদের ঘরের চাল এত খারাপ হয়ে গেছে। এই তো টাইম চলে এসেছে, চালের তাম্বু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এত কাজ করতে করতে ভীষণ খিদে লেগে গেছে, তাই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এখনো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও।